এই গাড়িটার একটা শব্দ হয়। তো আমরা ডায়াগনোসিস করে যেটা বের করলাম, শব্দটা হচ্ছে অল্টারনেটর বিয়ারিং থেকে শব্দটা হচ্ছে। কারণ এটা তো অটোমেটিক বিয়ারিং। একদিকে মুভ হবে, একদিকে আটকায় থাকবে। এটা অটোমেটিক বিয়ারিং। এই বিয়ারিংটায় একটা শব্দ হয় আর হচ্ছে অটো টেনশনের একটা শব্দ হয়। তো আমরা এস্টিমেট দিয়েছি, ইনশাল্লাহ কাজটা পাস হয়ে গেছে। কাজটা করে ঠিক করে দেবো আর কি, রেডি করে দেবো গাড়িটা। আসসালামু আলাইকুম।